রাইট লেগটা শর্ট আছে অনেকটাই। তো আমরা ওনার কোমরে একটি মার্ক করলাম। মার্কে আমরা যেটা দেখাচ্ছি ওনার স্যাক্রাম এবং পেলভিক্স এবং লাম্বার স্পাইনটাকে, ঠিক আছে? তো একটু যদি আমি ভিডিওটা ক্লোজলি নেই, ওনার পেছনে যে লাম্বার স্পাইন এবং পেলভিক্স স্পাইনগুলো আছে, তো আমরা যেটা ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে পেলাম এবং আপনার ওনার যে পেলভিক্সটা আছে এটা রোটেশনাল ফল্ট পেয়েছে একটা। তো আমরা এটাই কাইরোপ্র্যাকটিকের মাধ্যমে অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করব এবং ওনার ব্যথার লেভেলটাও ঠিক এই বরাবর L5 S1 বরাবরই ওনার ব্যথাটা, ঠিক আছে? তো যখন পেলভিক্সটা একটু রোটেশনাল ফল্ট হয় তখন কিন্তু আমাদের এই স্যাক্রাম এবং আপনার লাম্বার স্পাইনগুলো কিন্তু চাপ খেয়ে যায়, ঠিক আছে? অনেক ক্ষেত্রে দীর্ঘদিন থাকার ফলে কিন্তু এদিক দিয়ে কিন্তু নার্ভ বা ডিস্কগুলো কিন্তু এদিক দিয়েই থাকে, ঠিক আছে? তখন কিন্তু এদিক দিয়ে নার্ভগুলো যেদিক দিয়ে যায় তো এই নার্ভগুলোতে একটি চাপ খায় বা কম্প্রেশন পড়ে, ঠিক আছে? তখনই ব্যথাটা কিন্তু অনেক ক্ষেত্রে পায়ে যায় বা ডিস্ক বাউলস টাইপের ব্যথাগুলো সৃষ্টি হয়, যেটা সাইটিক নার্ভ নামে। লম্বা শ্বাস ছেড়ে, লম্বা শ্বাস ছেড়ে। হাত দুটো মুষ্টি ছেড়ে, লম্বা শ্বাস ছেড়ে। অনেকেই মনে করেন যে কোমর ব্যথা বা পা দিয়ে ব্যথা, ঘাড়ে ব্যথা এগুলো মূলত মাসেল স্টিফনেস বা হাড়ের কারণেও হয়ে থাকে। আসলে অনেক ক্ষেত্রে আমাদের পেট, লিভার, ডায়াফ্রামের কারণগুলোতে হয়ে থাকে, কারণ এগুলোর সাথে বডির ফাংশনগুলোর সাথে কানেক্টেড। তো আপনার লিভার, পেটের ভিতরে যদি আপনার মাসেলগুলো খুব টাইটনেস থাকে বা টেনশন থাকে তখন কিন্তু এই অর্গানগুলো কিন্তু ঠিক মতো মোবিলিটিগুলো হয় না, ঠিক আছে? তখন ব্যথা, কোমর ব্যথা, শ্বাস নিতে অসুবিধা, চেস্ট টাইটনেস, ঠিক আছে, হজম না হওয়া, এরকম সমস্যাগুলো দেখা দেয়। তো ভিসারাল অস্টিওপ্যাথ ঠিক এই কাজগুলোই করে, খুব জেন্টেল এবং খুব নরমভাবে প্রেশারের মাধ্যমে এই মোবিলিটিগুলো এবং মাসেলের যে অর্গানগুলোর চারপাশে যে মাসেল টাইটনেসগুলো আছে এগুলোকে রিলিজ করা হয়। এতে করে ভিতরের অর্গানের যে মুভমেন্ট, স্বাভাবিক যে মুভমেন্টগুলো আছে এগুলো খুব স্বাভাবিকভাবে তারা করতে পারে, যার কারণে এই ব্যথাটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এটা ভিসারাল অস্টিওপ্যাথ টেকনিক।